বুয়া খুঁজে পায় না, বুয়ার কাজ করবে এটাই। এই যে ওয়াশিং মেশিন খুলে রাখছি, কিন্তু এটাতে আপনি শুধু আপনার কাপড় ধুইতে পারবেন, এটাতে আপনি কাপড় ওয়াশ করতে পারবেন, তারপরে জুতা ওয়াশ করতে পারবেন। মানে একটা বুয়ার কাজ সব করবে এই ওয়াশিং মেশিনে। এই দেখেন কি লেখা আছে, এটা ভীষণের মডেল দেওয়া আছে। এই যে ভীষণ, এটা হলো 3.5 কেজি, 3.5 কেজি পর্যন্ত আপনি কাপড় দিতে পারবেন। একবার ঘুরবে, এই পাশে একবার ঘুরবেন। আর এগুলো হলো আপনার, এটা হলো আপনি 3 মিনিট, 6 মিনিট, 9 মিনিট, 12 মিনিট, 15 মিনিট পর্যন্ত টাইমার আছে, টাইম দিতে পারবেন। টাইম দেওয়ার পরে অটোমেটিক অফ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসলাম আমরা ওয়াশিং মেশিন। মানে আপনি ব্যাচেলার, তারপর আপনার ছোট ওয়াশিং মেশিন অনেকজনে খুঁজে কিন্তু পায় না, তাদের জন্য নিয়ে আসলাম একবারে সবার পরিচিত ব্র্যান্ডের ভীষণের ওয়াশিং মেশিন। এটা হলো আপনার 3.5 কেজি। আপনার মানে বাচ্চাদের, তারপর বয়স্ক, তারপর যারা আপনার ওই যে বুয়া খুঁজে পায় না, বুয়ার কাজ করবে এটাই। এই যে ওয়াশিং মেশিন খুলে রাখছি, কিন্তু এটাতে আপনার শুধু আপনার কাপড় ধুইতে পারবেন, এটাতে আপনি কাপড় ওয়াশ করতে পারবেন, তারপরে জুতা ওয়াশ করতে পারবেন। মানে একটা বুয়ার কাজ সব করবে এই ওয়াশিং মেশিনে। এই দেখেন কি লেখা আছে, এটা ভীষণের মডেল দেওয়া আছে। এই যে ভীষণ, এটা হলো 3.5 কেজি, 3.5 কেজি পর্যন্ত আপনি কাপড় দিতে পারবেন। আর এটা কিভাবে চালাবে বিস্তারিত সব দেখা দিব ভিডিওর মাধ্যমে। দেখা যায় অনেকজনে আপনি ট্যুরে যান বা আপনি দেখা যায় কোনো জায়গায় গেলেন, এগুলা কিন্তু একবার ছোট, অনেকজনে ছোট ওয়াশিং মেশিন চায়, ভাই বড় গিলা আছে আমার। আর অনেকজনের বাজেটও থাকে না, দেখা যায় একটা ওয়াশিং মেশিন কিনতে গেলে 28 থেকে 30 হাজার টাকা লাগে। তো অনেকজনে কিনতে চায় না, আবার অনেকজনে কিনতে চাইলেও পারে না, কিন্তু টাকা বেশির কারণে। এগুলা নিয়ে আসছি একবারে রিজনেবল প্রাইস থাকবে আজকে। আর ওয়াশিং মেশিনটা কিভাবে চালাবেন আমি দেখাই। আর এটা আমি কিন্তু আবারই বলে দিই, সবার পরিচিত ব্র্যান্ডের ভীষণের। ভীষণ কিন্তু একটা ব্র্যান্ডের মাল, ইউজ করবেন 2-4-10 বছর কিছু হবে না। আর এগুলা কিন্তু আপনার প্রত্যেকটা গ্যারান্টি আছে। আমি প্রথমে কথা না বাড়া এটা আমি দেখাই দিই। যে এটা হলো আপনি এই যে 3 মিনিট পরে অটো অফ হয়ে যাবে। এই যে দেখেন 3 মিনিট দিছি, 3 মিনিট দেওয়ার পর যে এখানে আমাদের তো এখন কাপড় দেওয়ার সিস্টেম নাই, বা এটা উপর দিয়ে কিন্তু পানিটা ঢালবেন উপর দিয়া, এখান থেকে ওয়াশটা হবে এভাবে পুরো একবারে। যে ওয়াশটা আপনি হাতে যে ই করলেও যে ওয়াশ করতে পারেন না, এর চেয়ে ভালো ওয়াশ হবে। আর ওয়াশিং মেশিন আপনি দেখা যায় বিভিন্ন ব্র্যান্ডের কাপড় চাপড় আছে, দেখা যায় আপনারা বুয়ারা নষ্ট করে দিল। এইসব ওয়াশিং মেশিন কিন্তু কাপড় নষ্ট হয় না, ব্র্যান্ডের ব্র্যান্ডের বাচ্চাদের কাপড়, তারপর নিজের কাপড় যা আছে খুবই সুন্দরভাবে ইউজ করতে পারেন। যে এই পাশে একবার ঘুরবে, এই পাশে একবার ঘুরবেন। আর এগুলো হলো আপনার, এটা হলো আপনি 3 মিনিট, 6 মিনিট, 9 মিনিট, 12 মিনিট, 15 মিনিট পর্যন্ত টাইমার আছে, টাইম দিতে পারবেন। টাইম দেওয়ার পরে অটোমেটিক অফ হয়ে যাবে। আর এই যে একটা পানি দেওয়া আছে, এটা হলো আপনার এই যে এখানে থাকবে, এটা হলো আপনি এখান দিয়ে পানি দিলে দিতে পারবেন, এই যে এখানে পানি দিলে দিতে পারবেন এভাবে। আর যদি না বলেন যে একবারে বালতিতে পানি দিবেন, ওটা দিয়েও দিতে পারবেন। ইউজ করা শেষ আপনি পানি যদি ফালান, এই যে এভাবে পানি ফালাতে পারবেন। এই যে সিস্টেম আছে, এই যে এটা হলো আপনি এটার সাথে থাকবে পানি ফালানোর সিস্টেম। আর এটা থাকবে হলো দোকানের সিস্টেম, পাইপ দেওয়া থাকবে। এটা এটা অটোমেটিক অফ হয়ে যাবে। তারপরে যদি আপনি কেউ চান ভাই আমি জুতা ওয়াশ করব, জুতাও কিন্তু ওয়াশ করতে পারেন। কিভাবে? এই যে জুতা ওয়াশ কিন্তু এই যে একটা এটা দেওয়া আছে, এটা হলো আপনি এই যে এভাবে লাগানোর সিস্টেমটা হলো এই যে দুইটা গার্ড আছে, দুইটা গার্ড দিয়ে এই যে এভাবে চাপ দিলে লেগে যাবে। এই যে এখন দেন জুতা ওয়াশ করতে পারবেন। এই যে দেখছেন, এটাতে জুতা আপনি খুবই সুন্দর ওয়াশ হবে। যেটা যেটা আপনি দেখা যায় হলো আপনার ভালো ভালো শু জুতা আছে, তারপর ই জুতা আছে, দেখা যায় হাত দিয়ে ওয়াশ করেন না বা ওয়াশ করতে চান না, এগুলো ওয়াশিং মেশিনে ঢাইলা দিবেন, ও নিজেরটা নিজে করবে, নিজেরটা নিজে করে অটোমেটিক অফ হয়ে যাবে। অটো কিন্তু এগুলা মানে আপনি 5 মিনিট দেন, 7 মিনিট দেন, 10 মিনিট দেন, যেটাই দিবেন ওটা অটোমেটিক অফ হয়ে যাবে। অটো অফ হওয়ার পরে বন্ধ, এই নিজে অটোমেটিক অফ হয়ে যাবে। পরে খোলার সময় যে কাপড় যেটা আমি দিবেন, ওটা আমি এটা খুলে ওয়াশ করতে পারবেন কাপড় গিলা। আর এটাতে আপনি অনেক গিলা কাপড় আসবে, 3.5 কেজি কিন্তু কম না। আপনি দেখা যায় স্পেসটা দেখেন খুবই বড় সাইজ, মানে এক ড্রাম, এক বালতি, যে বড় বালতি, ওই বালতি কিন্তু কাপড় এটা ওয়াশ করতে পারবেন। আর এগুলো আমি যদি ওয়ারেন্টি গ্যারান্টি বলি, ভীষণ তো একটা পরিচিত ব্র্যান্ডের, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবেই। এগুলো শুধু ওয়ারেন্টি না, 2 বছরের গ্যারান্টি আছে। আপনি বাসা যা সার্ভিস করে দিয়ে আসবে, যে কোনো সমস্যা হবে আপনি রিপ্লেস। 2 বছর যদি আপনার কয়েলটা কেটে যায় বা সমস্যা, 2 বছরের মধ্যে চেঞ্জ পাবেন। আর 2 বছরের মধ্যে যে কোনো আপনি সমস্যা হলে আপনার বাসাটা সার্ভিস করে দিয়ে আসবে ভীষণে। আর এটা হলো আপনি যে দেখেন সবকিছু দেওয়া আছে ডিটেলস। 160 ওয়াট, সারা মাসে যদি ইউজ করেন আপনার 100 টাকা বিদ্যুৎ বিল আসবে না। আর এটা হলো 3.5 কেজি, 30 লিটার আপনি ওয়াটার, মানে ক্যাপাসিটি 30 লিটার। এটাতে 7 কেজি 8 কেজি পর্যন্ত আপনি কাপড় দিতে পারবেন।
আর দেখে নিবেন সবাই ভীষণের ব্র্যান্ডের। আর এগুলো আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর কিছু টাকা অ্যাডভান্স করবেন, 500 বা 1000 টাকা, বাকিটা আপনি ওখানে যাওয়ার পর বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর আপনি আপনাদের সুবিধার জন্য আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দিতেছি। তো কাস্টমার সুবিধার জন্য আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দিতেছি। এটা হলো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স মার্কেটের নিচতলা, 93 নম্বর দোকান, মা বাবা এন্টারপ্রাইজ। এই যে 93 নম্বর দোকান, মা বাবা এন্টারপ্রাইজ। আর যদি যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা দোকানে সরাসরি আসবেন এই অ্যাড্রেসে আসবেন। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন মাত্র 500 টাকা অ্যাডভান্সে। আর যদি এগুলা বলি, আপনি একটা ওয়াশিং মেশিন কিনতে হয় আপনি 30 থেকে 35,000। এই একটা ওয়াশিং মেশিন কিনবেন একবার, খুবই দাম কম। আপনি ছোট বাবুদের জন্য নেন, বা আপনি যারা বেচালার কিন্তু আপনি দেখা গেল সবকিছু করতে রাজি কিন্তু কাপড় দিতে রাজি নেই, কিন্তু তারা কিন্তু এইসব ওয়াশিং মেশিন একটা নিলে সহজেই কাজটা করতে পারবেন। যদি এগুলো আমরা প্রাইস বলি, দোকানে বিক্রি করি 9,500 টাকা, কিন্তু আমরা অনলাইনের জন্য প্রচারের জন্য দেওয়া দিতেছি, এটা মাত্র রাখবো 7,990 টাকা। 7,990 টাকা হলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই বলে দিই, এই ভীষণের ওয়াশিং মেশিনটা কিন্তু আপনার 2 বছরের গ্যারান্টি আছে। 2 বছরের মধ্যে যদি মোটর নষ্ট হয়ে যায় আপনি চেঞ্জ করে দিবে 2 বছরের মধ্যে। আর 2 বছরের মধ্যে সার্ভিস ফ্রি পাবেন। জি, এটা দেখে নেবেন, কালার কিন্তু একটাই, দেখে নেবেন। এই যে ক্যাপাসিটি দেখেন, খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।